বাবা জানো, দিন গেল, মাস গেল, বছরও হলো পার। দেখতে দেখতে তোমাকে ছাড়া 10টা বছর হলো পার। তবুও কমে না হাজারো দুঃখে জমানো পাহাড়। বাবা, তোমার কাছে যেতে বড্ড মন চায়, কিন্তু যেতে পারি না, পিছুটান আছে তাই। বাবা জানো, সবাই এখন হয়েছে বিচারক। আমার বিচারের বায়লা এলেই সবাই হয় নির্বাক নির্বোধ। বাবা জানো, তোমাকে খুব মিস করি। মাঝে মাঝে মনে হয় তোমায় একটু জড়িয়ে ধরি। বাবা জানো, হাজার বকার পর আর কেউ বলে না চিন্তা করিস না মা, বাবা আছে তো। মন জানে তুমি আছো আমাদের মাঝখানে। বাবা জানো, এখন আর কেউ আমাদের খোঁজ নেয় না। সেইটা আমি জানি যে কি তোমার মতন কেউ ভালো যে আর বাসে না। বাবা জানো, আমার দোষের ক্ষমা নেই কোনো। বাবা জানো, আমার দোষের ক্ষমা নেই কোনো, কিন্তু আমি ছাড়া কারো দোষের আর অন্যায় বিচারও নেই কোনো। যাই হোক বাবা, তুমি ভালো থেকো যেখানেই আছো। আমি সব কিছু মানিয়ে নিয়ে বেশ ভালো আছি। দেখা ঠিক হবে তোমার সাথে সেই নীল আকাশের কোণে। খুঁজে নেব তোমায় আমি সকলের মাঝখানে। সব কথাগুলো লেখা হলো, বেশি চিন্তাও করতে হয়নি। মনের কথাগুলো সঙ্গে সঙ্গে লিখে ফেললাম একটি পোস্টের মাধ্যমে। ভাবলাম একটুখানি বলেই দিন, হয়তো নেটওয়ার্কের মাধ্যমে। বাবার জানি নেই ফেসবুক, না আছে হোয়াটসঅ্যাপ, তাই বাবার পাশে দাঁড়িয়েই খোলামেলা চিঠি বাবাকেও মুখে বলে শুনিয়েছি। তাই ভাবলাম তোমাদেরকেও একবার শেয়ার করে দিই। সবাই ভেবো না শুধু পোস্ট করলাম, সবটাই পড়ে বাবাকেও শোনালাম, আর বাবাকে লেখা খোলা চিঠিটা তোমাদের কাছেতেও পাঠালাম। আই লাভ ইউ ফর এভার বাবা, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আই মিস ইউ ফর এভার। যতদিন বেঁচে থাকবো ততদিনই তোমাকে মিস করব। কোনো কষ্টই হয়তো সহ্য করা যায় না, তোমাকে হারিয়েছি সেই কষ্টটা হয়তো সহ্য করা যায় না বা কমও হয় না, কিন্তু আমরা সময়ের সাথে সাথে সেটাকে মানিয়ে নিতে শিখে যাই। তোমাকে আজও ভুলিনি, আশা করি কোনো দিন ভুলবো না।